নমস্কার, আমি সুস্মিতা ঘোষ। আমি 7 বোর্ডস একাডেমির অ্যাডভান্স ডিজিটাল মার্কেটিং কোর্সের একজন ছাত্রী। বিগত কয়েক মাস ধরে আমাদের স্যার শুভজিৎ চক্রবর্তীর গাইডেন্সে ডিজিটাল মার্কেটিংয়ের বিভিন্ন বিষয় সম্বন্ধে এত ভালো করে আমি জানতে পেরেছি এবং স্যার বিভিন্ন অ্যাসাইনমেন্ট এবং থিওরি ও প্র্যাকটিক্যাল ওয়ার্কের মাধ্যমে এই ডিজিটাল মার্কেটিং রিলেটেড নলেজ গ্যাদার করতে আমাদের খুবই সহায়তা করেছেন। তার জন্য স্যারের কাছে আমি ভীষণ গ্রেটফুল এবং আমি 7 বোর্ডসের কাছেও ভীষণ গ্রেটফুল। আশা রাখছি আগামী দিনে স্যারের গাইডেন্স এইভাবেই আমরা পাবো। অ্যান্ড আই এম গ্ল্যাড টু বি এ পার্ট অফ 7 বোর্ডস।